নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়ো ফুলের বড়ার একটা রেসিপি নিয়ে। খুবই সিম্পল আর সাধারণ রেসিপি। এটা আপনার চায়ের স্ন্যাক্সেও খেতে পারেন বা ছুটির দিনে মুড়ির সাথেও খেতে পারেন। তো এইরকম একটা ফুলের ডাঁটা আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে, তো এটারই করব আমি বড়া। তো এই কুমড়ো ফুলটা যেহেতু অল্প, মানে 5টা করে আঁটিতে থাকে, একটা আঁটিতে 5টা করে, তো এটা ভাবলাম যে লম্বা লম্বা করার দরকার নেই, এটাকে একটু অন্য রকমভাবে করি। তো এই ফুলটা ভালো করে নিয়ে এটা মাঝখান থেকে গোল করে কেটে নেব, নিয়ে ভিতরে একটা পরাগের মতো থাকে, তো সেটা নেব না, এরকম গোল গোল করে কেটে ফেলবো। এরকম করে গোল গোল করে কেটে ফেললে এই ডাঁটাটা সহ ওই ভিতরের যে পরাগটা সেটা বেরিয়ে যায়। এবার কুমড়ো ফুলটাকে ভালো করে ধুতে হবে, কেন কুমড়ো ফুলের ভিতরে অনেক সময় পোকা থাকে আর হলুদ হলুদ একটা পাউডারের মতো থাকে। তো সেই জন্য কুমড়ো ফুলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটাকে কাটবো। দেখুন, এই বেশি ফুল না তো, অল্প ফুল, তো সেই জন্য এটাকে একটু অন্যরকমভাবে করব যাতে সবাই খেতে পারে। দেখুন, ভালো করে মাঝখান থেকে কেটে এইরকমভাবে পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে এরকম ছোট ছোট করে কেটে ফেলবো, কুচো কুচো করে। আর নিয়েছি একটু পেঁয়াজ, আর নেব একটু লঙ্কা। ঝাল বুঝে আপনারা দেবেন, যেরকম ঝাল খেতে চান। আমি একটু ঝালঝালি করছি, আর দিয়েছি একটা পেঁয়াজ। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে আমি পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার একটু পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম, কালো জিরে দিলাম, সামান্য একটু হলুদ দেব, লঙ্কার গুঁড়ো দেব, পরিমাণ মতো নুন দেব, আর দিয়েছি বেসন আমি 3 চামচ মতো দিয়েছি প্রথমে, আর দিয়েছি একটু খাবার সোডা, পরিমাণ মতো 1 চিমটি খাবার সোডা। এবার প্রথমে আগে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। যদি এতে মাখা হয়ে যায় তাহলে ভালো, যদি এতে মাখা না হয় তখন আপনি অল্প অল্প করে জল ছিটিয়ে এটা মাখতে পারেন। একবারে জল দিয়ে মাখবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে আর এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে না। এবার অল্প অল্প জল দিয়ে মাখলে এটা কিন্তু খেতে ভালো হবে। এবার আমার এখানে অল্প জাস্ট জল দিয়ে আমি মেখেছি। এবার কড়াইতে বেশি করে তেল দিয়ে এটা ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে বড়া আকারে ভেজে নেব। বিকালে চায়ের সঙ্গে এই টাটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে, বা ছুটির দিনে মুড়ির সাথে এই রকম কুমড়ো ফুলের বড়া, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, দারুণ লাগে খেতে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বড়াগুলো ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখুন, লাল লাল করে ভেজে তুলে নেব। এতে কি হলো, অনেকগুলো হলো, আর ওই নালে 5টা ফুল লম্বা লম্বা করে করলে পুরো 5টা ফুলই হতো। সেই জন্য এইরকম ভাবেই করলাম আজকে রেসিপিটা। বিকালে চায়ের সঙ্গে কিন্তু এইরকম কুমড়ো ফুলের বড়া দারুণ জমে যায়। পরেরগুলোও ঠিক এইভাবেই করে নেব, একটু চ্যাপটা চ্যাপটা করে দেব, তাহলে কি হবে, ভাজাটা খুব ভালো হবে। একদম অল্প আছে ভাজলে কি হয়, এটা ভালো করে ভাজাও হয় আর মুচমুচেও হয়, না হলে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে জোর দিয়ে ভাজলে, আর বাইরেটা পুড়ে যাবে। তো একদম কম আছে ভাজবেন, দেখবেন এটা ভাজাটাও ভালো হচ্ছে, মচমচ করছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে প্রতিটা করে নিয়েছিলাম, খুব সহজে হয়ে গেল, খুব কম সময় হয়ে গেল। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এটা টমেটো সসের সাথে আমি পরিবেশন করেছিলাম বিকেলে চায়ের সাথে, দারুণ খেতে হয়েছিল। একদম এই বৃষ্টির বিকালটা একদম জমে গেছে, এত সুন্দর খেতে হয়েছিল। বা ছুটির দিনে যদি মুড়ির সাথে এইভাবে কুমড়ো ফুলের বড়া খান, তাহলে কিন্তু ছুটির দিনের সকালটাও জমে যাবে। দেখুন, আওয়াজটা দেখুন। এবার সাজিয়ে দিলাম, সঙ্গে একটু টমেটো সস দিলাম, আর দিলাম 2টো কাঁচা লঙ্কা। ব্যাস,
হয়ে গেল চায়ের সাথে এটা। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে? আপনাকে আওয়াজটা দেখাই, শুনুন কত সুন্দর মচমচ করছে পকোড়াগুলো। দেখেছেন কি সুন্দর হয়েছে আওয়াজটা, আর ভিতরটাও একদম পুরো ভাজা হয়ে গেছে। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আপনারাও কি এইভাবে কুমড়ো ফুলের বড়া খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। থ্যাংক ইউ বন্ধুরা।